হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বাংলাদেশি ব্লগার লাভলি লাইফস্টাইল। আজ তোমাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সসি চিকেন। এই চিকেনটা তৈরি করতে কিন্তু অনেক সোজা। তোমরা চাইলেই কিন্তু আমার মতো করে প্রিয়জনদের সুন্দর করে পরিবেশন করতে পারো। আর সেটা করার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে চলে যায়। আর আমি কিন্তু ভালো আছি, ভিউয়ার্সরা তোমরা ভালো আছো তো? তো কেমন করে করছি সেটা দেখে নাও। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিকেন, আর দেখতে পাচ্ছ চিকেনের লেগ পিস নিয়েছি। আর লেগ পিসের যে সামনের অংশটুকু থাকে সেটাও নিয়েছি। সেটাকে কিন্তু আমি একটু কেটে নিয়েছি, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। আর কি কি লাগছে দেখাচ্ছি। এখানে নিয়েছি টমেটো সস, আর এখানে নিয়েছি বেসন, এটা আমার হাতে তৈরি করা। নিয়েছি ময়দা ও তিল, আর নিয়েছি দুধটাকে আমি ঘন করে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এটাকে আমি 10 মিনিটের জন্য ফ্রিজ আপ করে রেখেছিলাম। সেটা কী জন্য রেখেছি সেটা বলে দেব। প্রথমে আমি একটি বোল নিয়ে নিয়েছি, সেই বোলের মাঝে আমি আমার চিকেনগুলো দিয়ে দেব। এখানে আমি পরিমিত চিকেন নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কম বেশ করে নিতে পারো। আর এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি আগে থেকে আমার হাতে তৈরি করা বেসনটা, 1 চামচ, 2 চামচ, 3 চামচ পরিমাণ। আমি চামচ দিয়ে দেখানোর কারণ হলো এটাই যে অনেকের কাছে শেপ করার ইগুলো থাকে না, চামচগুলো থাকে না। এখানে আমি 3 চামচ পরিমাণ ময়দা দিয়েছি। আর দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ, 2 চামচ পরিমাণ। যেহেতু আমি এখানে বেসনটা ইউজ করেছি সেই জন্য কর্নফ্লাওয়ারটা কম দিয়েছি। আর এইখানে দিচ্ছি টমেটো সস 1 চামচ, 2 চামচ পরিমাণ। আর এইখান থেকে আমি আরও দিয়ে দিচ্ছি, আগে থেকে তোমাদেরকে বলেছিলাম যে আমি দুধটা কেন ফ্রিজ আপ করে রেখেছি 10 মিনিটের জন্য। এখন যদি ফ্রিজ আপ করে রাখার মানে হলো দুধটাকে আমি হাফ বাটি থেকে অল্প পরিমাণ দিয়ে দিলাম। এই দুধটা যদি একটু হালকা হয় তাহলে মাংসটা খেতে ভালো লাগে এবং অনেকটা ক্রিস্পি হয়। আর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। সয়া সসটা দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ পরিমাণ। আর এখানে লাগবে গরম মশলার গুঁড়োটা, এটা আমার হাতে তৈরি করা, এখানে হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণ দিয়েছি। আর দিচ্ছি এখানে পরিমিত লবণ হাফ চামচ পরিমাণ। আর এখানে লাগছে লাল মরিচের গুঁড়া, যে চিলি ফ্লেক্স বলা হয়, 2 চামচ পরিমাণ আমি লাল মরিচের গুঁড়াটা দিয়েছি। যারা ঝাল কম খাও তারা এটাকে একটু কম বেশ করে নিতে পারো। এখন এটাকে মাখার পালা। খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার এটা কেমন করে মাখিয়েছি তোমাদের দেখালাম। আর দেখো এটা কিন্তু একটু আঠালো আঠালো হবে। ঠিক এটা যখন আঠালো আঠালো হয়েছে এটাকে আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য ফ্রিজ আপ করতে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজে রেখে রাখছি আধা ঘন্টার জন্য। আমি ফ্রিজ থেকে 10 মিনিট নামিয়ে এখানে দেখতে পাচ্ছ আদা রসুন বাটা হাফ চামচ দিচ্ছি, তাতে করে এটা ফ্লেভারটা এবং মিক্সিংটা খুব সুন্দর হবে। এটাকে মিক্স করে আমি আধা ঘন্টার জন্য আবার রেখে দিচ্ছি। এই পাশ দিয়ে আমি একটি বোল নিয়ে নিয়েছি, এখানে পরিমিত ময়দা দিয়ে দিচ্ছি। এটার সঙ্গে আমি চিকেনটাকে মিক্স করব আর কি। যে পরিমাণ চিকেন হবে তোমরা একটু পরিমিত নিয়ে নেবে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটুকু পরিমাণ নিয়েছি। এখানে আমি ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ চাট মশলা, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর নিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ থেকে একটু বেশি,
আর নিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, এটাও আমার হাতের তৈরি। যারা ঝাল কম বেশ খাও তারা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এখানে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি হাফ চামচের থেকে অল্প পরিমাণ লবণ। যেহেতু এটা ফ্রাই হবে, একটু খেয়াল করবে ফ্রাই হওয়ার সময় লবণের পরিমাণটা একটু কম দিতে হয়, নয়তো ফ্রাইটা বেশি ভালো লাগে না। এখানে আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিতে হবে, 2 চামচ পরিমাণ দিয়েছি। তোমরা খেয়াল করে দেখবে আমি মাখার সময়, মাংসটাকে মাখার সময় 2 চামচ দিয়েছি, এখনও ঠিক 2 চামচ দিয়েছি। আর একটা জিনিস ভুল বলেছি, মাংসটা যখন মেখেছি তখন আমি লাল মরিচের গুঁড়াটা ইউজ করেছি, ভুলে আমি চিলি ফ্লেক্স বলে ফেলেছিলাম। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। রান্না করতে গেলে একটা কিছু কথা বলতে গেলে এমনটা হয়েই থাকে। তো আমি দেখতে পাচ্ছ হাতের মাধ্যমে মিক্স করে নিচ্ছি। আর এখন আমার এপাশ দিয়ে আমার আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি ওই পাশ দিয়ে আমার চিকেনটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। আমি চিকেনটাকে নামিয়ে নিলাম। আর চিকেনটাকে নামানোর পর এটাকে আরেকটু একটি চামচের মাধ্যমে ভালো করে মিক্স করে নেবে, তাতে করে যে ফ্রিজের থেকেছে খুব সুন্দর একটা ড্রাই হওয়ার সম্ভাবনা থাকে। মানে চিকেনটি একটু হালকা হালকা মশলার সঙ্গে ড্রাই হলে ক্রিস্পি হয় ভালো, সেই জন্য এটাকে ফ্রিজে রাখা। আর যাদের মানে সরাসরি রান্নাটা করে ফেলবে, ইজিভাবে রান্নাটা করতে পারো, তো একটু ড্রাই হলে চিকেনটা ভালো হয়। এখন আমি কেমন করে মিক্স করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখন আমার যে ময়দাটা আছে, ঠিক ময়দাটাকে একটু নাড়াচাড়া দিয়ে আমি চিকেনটাকে কেমন করে দিচ্ছি দেখতে পাচ্ছ। এখন আমার বাম হাতটাও কাজে লাগাতে হবে। ঠিক এরকম করে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ময়দার সঙ্গে মাংসের যে একটা কোটিং বিষয়টা আছে সেটা সুন্দর হবে, কোট করাটা ভালো হবে। আর এখানে আমি কোনো ডিম ইউজ করব না, সরাসরি দেখতে পাচ্ছ এই লেগ পিসটা কেমন সুন্দর হয়েছে। ঠিক এইভাবে করে আমি সবগুলো পিস করে নিচ্ছি, কোট করে নিচ্ছি। এই যে আমার চিকেনগুলো কোট করা হয়ে গেছে। এখন এগুলো ভাজতে যাওয়ার পালা। আমি এখন রান্নাঘরে চলে যাচ্ছি। আমি একটি প্যান বসিয়ে এটার মাঝে পরিমিত তেল দিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটা ইউজ করছি। আর দেখতে পাচ্ছ লেগ পিসটাকে আমি একটু হালকা আবার ঝাড়া দিয়ে নিয়েছি। এখন তেলের মাঝে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টো লেগ পিস দিলাম। আর এটাকে গোল্ডেন কালার করে, গোল্ডেন কালারটা না আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। এক পাশটা যখন ভাজা হয়ে গেছে গোল্ডেন কালার করে, আমি আরেক পাশটা ভেজে নিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু আমি একটু লো হিট করে নিয়েছি। দেখা যাচ্ছে লো হিট যদি তোমরা করে না নাও, এক পাশ থেকে ভাজা ঠিকই হবে, কিন্তু ভেতর থেকে সুন্দর করে মাংসটা সিদ্ধ হবে না। আর এভাবে আমি গোল্ডেন থেকে একটু ব্রাইট কালার করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে। আর কেমন ভাজা হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এমন করে সবগুলো আমি পিস ভেজে নিচ্ছি। এখানে আমি সয়া সস এবং টমেটো সস মিক্স করে নিলাম। এখানে সয়া সস দিয়েছি আমি 2 চামচ, আর টমেটো সস দিয়েছি 1 বাটি থেকে একটু কম। এখন আমি সবগুলো চিকেন সুন্দর করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আস্তে করে একসঙ্গে সবগুলো সস মিক্স করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার সবগুলো সবগুলো চিকেন সসের সঙ্গে ভালো করে মিক্স হয়ে গেছে। এখন সার্ভ করার পালা। এই যে আমার এটা সসি চিকেনটা হয়ে গেছে।
আর ডেকোরেশনের জন্য আমি সুন্দর এখানে তিলটা দিয়ে দিচ্ছি। দেখতে কতটা অ্যামেজিং লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। তোমরা চাইলেই কিন্তু আমার মতো করে এমন করে সসি চিকেনটা তৈরি করে নিতে পারো। আর প্লিজ ভিউয়ার্সরা, কেমন হয়েছে তোমরা কিন্তু এটাকে তৈরি করে প্রিয়জনকে খাওয়াবে এবং আমাকে কমেন্টস করে জানাবে যে কেমন হয়েছে। তো আমার একটি লেগ পিস আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা মজা হয়েছে। অসম্ভব মজা হয়েছে। তোমরা চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারো।